আপনারা অনেকেই চান যে নিজের পছন্দ মতো একটি গানের রিংটোন আমাকে কেউ ফোন দিলে তা বেজে উঠুক, কিন্তু আমরা সেটা কোনোভাবেই সিলেক্ট করতে পারি না আমাদের ফোনে। কিন্তু আজকে আমি যেই সেটিংসটা আপনাদের দেখাবো, যে অ্যাপ্লিকেশনের সাথে পরিচয় করিয়ে দেব, সেই অ্যাপ্লিকেশন দ্বারা আপনারা বিশ্বের যে কোনো রিংটোন আপনাদের ফোনে সিলেক্ট করতে পারবেন অতি সহজেই। সো আর দেরি না করে আমরা মোবাইলের হোম স্ক্রিনে চলে আসব। স্ক্রিনে আসার পর আমরা প্লে স্টোর ওপেন করব। আমরা প্লে স্টোরের উপরে একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর প্লে স্টোরের উপরে সার্চ অপশনে আমরা সার্চ করব জেডগি, ZADGA। এখানে কিন্তু নিচে চলে আসছে জেডগি অ্যাপ রিংটোন। এখানে আমরা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর আমি যেহেতু এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নিয়েছি, এখানে আমাকে ওপেন লেখা দেখাচ্ছে, আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। এখন আমি ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আমাদের সামনে শো করবে। আপনাদের কাছে কিছু পারমিশন চাইবে, আপনারা সেটা অ্যালাউ করে দিবেন। এই অ্যাপ্লিকেশনের দ্বারা আপনারা চাইলে যে কোনো ওয়ালপেপারস, ভিডিও ওয়ালপেপারস, রিংটোনস, নোটিফিকেশন, সাউন্ডস যে কোনো কিছুই আপনারা চাইলে পাল্টাতে পারবেন এবং বদলাতে পারবেন কিন্তু। সো আমরা যেহেতু রিংটোনস বদলাবো, এখন আমরা এই রিংটোনসের উপরে ক্লিক করব। রিংটোনের উপরে ক্লিক করার পর আমরা এই হোমে চলে আসলাম, জেডগি সফটওয়্যার হোমে। সো এইখান থেকে কিন্তু আপনারা যে কোনো রিংটোন, যে কোনো ব্র্যান্ডের রিংটোন আপনারা কিন্তু আপনাদের নিজের স্মার্টফোনে সিলেক্ট করে নিতে পারবেন। আর যদি কোনো পছন্দের গান থাকে তাহলে আপনারা এখানে সার্চ বাটন আছে, এই সার্চ বাটনে আপনারা সার্চ করে নেবেন গানের রিংটোনটা। খুব সহজে এসে যাবে এই গানের রিংটোনগুলা। সো এই পর্যন্তই আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য।